মর্নিং ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকে হলো 24শে নভেম্বর। আজকে আমি, আমার বাবা আর আমার পিসির ছেলে দীপ, আমরা তিনজনে মিলে বাইকে করে তারাপীঠ যাচ্ছি। তো ও যাচ্ছে ওর বাইকে, আমরা যাচ্ছি আমাদের বাইকে। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর হ্যাঁ, আমরা কোন দিক দিয়ে যাচ্ছি, রাস্তার কন্ডিশন কীরকম, সব তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এই যে আমাদের গাড়ি রেডি যাওয়ার জন্য। বাবা এ কালু দাদা, কালু পুরো একদম ফুল ফর্মে আছে আজকে। কালুর গাড়ি, কালুর গাড়ি কালু। চলো এবার দেখায় তোমাদেরকে সব, পুরো একদম শেষ পর্যন্ত দেখাবো। টাটা, আসছি। থেকে আমরা সোজা যাব সিমলাগড়। ওখান থেকে মাকে নমস্কার করে তারপর ওখান থেকে আমরা সোজা বেরিয়ে যাব তারাপীঠের দিকে। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আসলে অনেক দিন ধরে প্ল্যানিং চলছিল তারাপীঠে যাবার বাইকে করে, কিন্তু বাবার কাজে ছুটি পাচ্ছিল না, ওই জন্য সম্ভব হয়ে উঠছিল না। তো বাবা কাজে ছুটি পেয়েছে কদিন, তো ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম। আমরা সিমলাগড়ে চলে এসেছি। সিমলাগড় কেমন লাগছে? একদম একদম কি বাজে, তো ব্যাগটা টেরে গেছে, ব্যাগটা টেরে গেছে। আমরা সিমলাগড় থেকে বেরিয়ে গেছি মাকে নমস্কার করে।
কেমন লাগছে তোর? একদম সুপার। মালিক দেখা করতে? হ্যাঁ, কেমন লাগছে তোমার? দারুণ লাগছে। দেখাই আমার আমরা এখন শক্তিগড়ে এসে দাঁড়ালাম। সব ল্যাংচার এখানে সব কি বলবো, আদি মাদি কাদি সব ল্যাংচার। বাবা দেখছে গাড়ির কি অবস্থা। জল লাগলো বল, জল কি ও আমরা শক্তিগড় থেকেও বেরিয়ে গেলাম।
কোন গাড়িটা পছন্দ? কোন গাড়িটা পছন্দ? ভালো, কোন গাড়িটা ভালো? কোন গাড়িটা দেখতে ভালো? একটু ভালো চালাবি চালাবি। ঠিক আছে, আমি যদি কালকে কিনি, আমি কালকে কিনে দিই, যদি কালকে কিনি তাহলে আমি 26 তারিখ ডিউটি করে নেবো। ঠিক আছে? আর মিলন ফোন করেছিল কেন? হ্যাঁ, কি করছে? ও এটা বলছে।
ফাইনালি আমরা তারাপীঠে এন্টার করলাম। যে তারাপীঠের গেট, এখানে আমরা কিছুক্ষণ ছিলাম, ফটো তুললাম, তুলে এখান থেকে বেরিয়ে উঠলাম। আমরা তারাপীঠে পৌঁছেছি। এবার আমরা যে হোটেল আমরা বুক করেছিলাম সেই হোটেলের দিকে যাচ্ছি আমরা।